প্রবাসী সিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আমাদের সিটিতে যাচ্ছি। আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান ভাই আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান ইসমাইল শাহিন ভাই আছেন, হেড অফ মার্কেটিং। জি, আমরা একটু পরিচয় করে দিচ্ছি। আমাদের ভাইস চেয়ারম্যান, সম্মানিত ভাইস চেয়ারম্যান কলারবের বদরুজ্জামান ভাই, তাকে তো বাংলাদেশের সবাই চেনেন। জামান ভাই, একটু এদিকে সবাইকে একটু সালাম দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হচ্ছে আমাদের ইসরাফিল শাহিন ভাই, তিনি হচ্ছেন আসসালামু আলাইকুম 21 টেলিভিশনের চিফ প্রডিউসার। আমাদের মিডিয়ার যারা আছেন বাংলাদেশে, তারা এই অঙ্গনে যারা আছেন তারা মোটামুটি শাহিন ভাইকে ভালো মতো চিনেন। আছেন আমাদের হেড অফ মার্কেটিং এবং আমাদের সম্মানিত ডিরেক্টর আসসালামু আলাইকুম মঞ্জুর মোর্শেদ সাগর। তিনি একটা ব্যাংকে ছিলেন, আইএফআইসি ব্যাংকের একটা ভালো পজিশনে ছিলেন, কিন্তু ব্যাংকে যেহেতু সুদ থাকে এর জন্য তিনি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে তিনি আমাদের এই প্রবাসী গ্রুপে যুক্ত হয়েছেন, যাতে হালালভাবে জীবিকা উপার্জন করা যায়। আমরা কথা বলতে বলতে যাচ্ছি। আমরা এই যে জায়গাটা, যে বাউন্ডারিটা, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ হেলিপ্যাড হবে। এটি অলরেডি কাজ চলমান আছে। আপনারা এখানে, এটা কি সরকারি হেলিপ্যাড? হ্যাঁ, সরকারি হেলিপ্যাড। আমরা হেলিপ্যাডের পাশ দিয়ে যাচ্ছি। এই যে অলরেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাজ চলছে। দুই পাশ দিয়ে আপনার হচ্ছে কাজ চলছে। ডান পাশে হেলিপ্যাড, বাম পাশে হচ্ছে থার্ড টার্মিনালের যে মাটিগুলো সেগুলো এনে রাখা হয়েছে এখানে। থার্ড টার্মিনালটা চালু হয়ে গেলেই এই হেলিপ্যাডটা হলো কাজ শুরু হবে। আর এই হেলিপ্যাডটা যখন রানিং হবে তখন এয়ারপোর্ট থেকে সব হেলিকপ্টার এখানে চলে আসবে এবং এটাই হবে তখন বাংলাদেশের সবচেয়ে বড় হেলিপ্যাড। আর এখন যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা হবে হলো 60 ফিট রাস্তা। এটি এখন হচ্ছে সিভিল এভিয়েশনের মধ্যেই আছে। সিভিল এভিয়েশনের এখানে এই যে দেখা যায় সিভিল এভিয়েশন স্টাফ কোয়ার্টার মসজিদ। এটা আমি যদি জুম করে দেখাই, আর সামনে যে আরেকটা রোড আছে ওই রোডটাও হবে 60 ফিট। ওটা হচ্ছে হজ ক্যাম্প থেকে যে রোডটা কাওলা দিয়ে আসবে, লাভ মেরিডিয়ানে উঠবে। আমরা হচ্ছে এই যে রোডটা বাম পাশ দিয়ে এখন হচ্ছে যুক্ত হচ্ছে, এটি হচ্ছে লাভ মেরিডিয়ান। আমরা সোজা যাব, এই যে এই রোডটা হচ্ছে লাভ মেরিডিয়ান থেকে, এটা সোজা গেল হচ্ছে লাভ মেরিডিয়ানে, আর এদিক দিয়ে হলো পিছন দিক দিয়ে হজ ক্যাম্পের থেকে আসলো। আর সামনেই হচ্ছে আমরা লা মেরিডিয়ানের ওখানে দেখা যাচ্ছে। আমরা এখন জামান ভাইকে দিয়েছি। জামান ভাই একটু আমাদের এই প্রজেক্টটা সম্পর্কে একটু ব্রিফ দিবেন প্লিজ। প্রজেক্টের ব্যাপারে আসলে আমাদের যে জায়গাটা, প্রজেক্টটা, এই জায়গাটা একদম একটা খুবই সুইটেবল জায়গা। এবং এখানে এমন না যে এখানে নতুন করে আবাসের জায়গা হচ্ছে, বিষয়টা এরকম না। এখানে অলরেডি চারিদিকে মানুষ বসবাস করছে ব্যাপকভাবে। সবচেয়ে মজার ব্যাপার যেটা হলো, আপনারা একদম ঢাকার, অনেকেই তো আছে ঢাকার জ্যাম জুম পেরিয়ে ভিতরে যেতে চায় না, ঢাকার পাশ থেকে ঢাকা বাইরে যাবে। আমরা হচ্ছে এই রোডটা হলো 60 ফিট রাস্তা হবে। এই বাউন্ডারির পরেই হলো আপনার যে বড় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে লা মেরিডিয়ান, এখানে আমরা হচ্ছে ঢুকলাম এখন। এটা হলো 20 ফিট রাস্তা, এটারও কাজ চলমান আছে। সামনে সোয়ারেজের লাইন চলতেছে, লাইনে কাজ চলতেছে। এই রাস্তাটা দিয়েই হচ্ছে আমাদের প্রজেক্টে যায়। এখান থেকে আমাদের প্রজেক্টের দূরত্ব হচ্ছে 500 মিটারের মতো। জি জামান ভাই। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম যে একটা সুইটেবল সুন্দর জায়গায় প্রজেক্টটি। এখানে যাদের ঢাকায় নিজেদের প্ল্যান আছে থাকা, আপনাদের জন্য এটা একটা সুন্দর প্লেস হবে, সুন্দর জায়গা হবে। এবং আশা করি অন্যদের মতো তো আসলে আমরা প্রফেশনাল ভাবে চিন্তা করতেছি না, আমরা চিন্তা করতেছি আমাদের মতো করে। আমরা নিজেরা নিজেদের জন্য যেমন চিন্তা করি, অন্য সবার জন্য এরকম একটি চিন্তা সুন্দর এর ফসল আমাদের এই প্রবাসীর সিটি টাওয়ার। এবং আশা করি এখানে আমরা আপনাদেরকে যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছি, এগুলো যা বলছি তাই হবে ইনশাআল্লাহ। আপনারা এখানে আপনাদের স্বপ্নের থাকার জায়গা আপনারা সিলেক্ট করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের যেহেতু হচ্ছে আমরা অন্য আমাদের হেলিকপ্টার বিজনেস এবং হচ্ছে প্রবাসী ট্যাক্সি, প্রবাস টাইম, এগুলো হচ্ছে একটা ধরনের এবং সিটিটা হচ্ছে আর একটা ধরনের। এখানে হালাল হারাম সম্পর্কে যদি আমি প্রশ্ন করি, জামান ভাই যেহেতু আপনি হচ্ছে ইসলামিক ব্যাপারগুলো নিয়ে বেশ ভালো ইয়ে থাকেন, আমাদের এখানে এই ব্যাপারটা আপনি একটু আমাদের সম্মানিত যারা হচ্ছে আমাদের
গ্রাহক বা হচ্ছে আমাদের এটা যারা ফ্ল্যাট নেবেন তাদের উদ্দেশ্যে কি বলবো, এটা কি মানে হালাল হারাম নিয়ে কোনো ধরনের এখানে সন্দেহ বা কোনো কিছু আছে, অবকাশ আছে কিনা? হালাল হারাম বলতে কি, এখানে তো আসলে ওইরকম কথার সুযোগই নেই। কারণ আমরা জমি কি হালাল হারামের ব্যাপার স্যাপার আছে নাকি? আমরা জমি নিজেরা কিনতেছি, কিনে আমাদের মতো করে, এবং যারা ফ্ল্যাটে কিনতে চায় তারা কিনতেছে এই জায়গায়। কিন্তু প্রশ্নটা যে জায়গা থেকে আসছে সেটা হলো ব্যাংক লোন নিয়ে। ব্যাংক লোন, সেটা হলো কারো যদি ব্যাংক লোনের প্রয়োজন হয় আমরা সাজেস্ট করে দিতে পারবো, এবং সেই ব্যাংক লোনটা সেটা ইসলামী শরিয়া ব্যাংক যেগুলো আছে সেগুলো থেকে। তবে এটা আমাদের কোম্পানির এটা মূল কোনো কার্যক্রমের কিছুই না। কারেক্ট। এটা জাস্ট একটা আপনার হেল্প করা। অনেকে ব্যাংক থেকে লোন নেয় না, বিভিন্ন কাজে বাসা বাড়ি করার জন্য বিভিন্ন প্রয়োজনে করে, মূলত এই জায়গাটাই, এছাড়া এখানে আর কিছুই না। সুতরাং এটা নিয়ে আমাদের প্রজেক্ট, এটা হলেও চলবে, এটা না হলেও চলবে। জি, যেমন ভাই আপনি কিন্তু দেখতেছেন যে আমরা এই গত সপ্তাহে এখানে গাড়ি নিয়ে আসছিলাম, আজকে কিন্তু গাড়ি এখান থেকে ঢুকছে না। কারণ হচ্ছে এই রাস্তার দেখেন কাজের অগ্রগতিটা কি পরিমাণ হচ্ছে। অনেক অনেক দ্রুত অলরেডি আমরা এখান থেকে নেমে হেঁটে হেঁটে যাই না, এই হচ্ছে রাস্তা, এটা হলো 20 ফিট রাস্তা হবে। রাস্তার কাজ চলতেছে, খুব দ্রুত কাজ চলছে। এখান দিয়ে আপনার সামনে ড্রেনেজের যে সোয়ারেজের লাইনগুলো, সেই লাইনের কাজ চলতেছে, এবং নিচে আপনার হচ্ছে ইটের চলতেছে। এইগুলো সব ভেঙে আপনারা দেখতেছেন যে জায়গা মানে রাস্তা প্রশস্ত করা হচ্ছে। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমি সহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।